আজকে আমাদের সর্বোচ্চ আকর্ষণীয় অফার নিয়ে আসছি ফ্রিজ কিনলে ফ্রিজ ফ্রি। আচ্ছা 15 থেকে 20% ডিসকাউন্ট হবে। ডিসপ্লে ওকে এন্ড স্মার্ট টেকনোলজি, ডান পাশ নরমাল, বাম পাশ ডিপ, 386 জিডিএল ইনভার্টার টেকনোলজি, গ্লাস ডোর, এটা আবার নন পোর্ট ফ্রিজ, উপরে ডিপ এই যে দেখতে পাচ্ছি, আর নিচে হলো নরমাল। 440 লিটার হলো আপনার পুরো নন পোর্ট, নন পোর্ট আই জমবে না। স্মার্ট টেকনোলজি, এক এক্সট্রা দরজা, উপরে লাইট হবে। এসি নেয় 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি, ফিটিং ফ্রি সারা বাংলাদেশ। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর পাস ওয়ারেন্টি, 3 বছর ওয়ারেন্টি। আপন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম। আজকে কি শুনলাম ভাই, ফ্রিজ কিনলে নাকি ফ্রিজ ফ্রি? আজকে আমাদের সর্বোচ্চ আকর্ষণীয় অফার নিয়ে আসছি ফ্রিজ কিনলে ফ্রিজ ফ্রি। এটা কেমনে সম্ভব ভাই? আমরা দিচ্ছি, দিলে দেখবেন আপনার ভাই। আচ্ছা ঠিক আছে, দেখবেন ভিউয়ার্সরা দেখবে ফ্রিজ কিনলে ফ্রিজ ফ্রি। আজকে কি শুধু আমরা ফ্রিজ দেখবো? আমরা ফ্রিজ দেখবো, এবং আমাদের তো আপনি জানেন আপন ইলেকট্রনিক্স কয়েকটা ভ্যান নিয়ে ব্যবসা করে। আচ্ছা আচ্ছা, পাইকারি এন্ড খুচরা করে থাকে। ওকে, এটা হলো ওয়ালটন, মার্সেল, কঙ্কা, গিরি, হাইকো, ভিশন, বিস্তা এন্ড স্যামসাং নতুন আমরা আনছি। আচ্ছা, একটা ভ্যান আমরা পাইকারি এন্ড খুচরা করে থাকি সারা বাংলাদেশ। ওকে, আজকে আমরা কথা বলবো শুধু ওয়ালটন নিয়ে, ওয়ালটন শুধু ওয়ালটন নিয়ে কথা বলবো। হ্যাঁ, আমাদের প্রথম শুরু করবো নন পোর্ট ফ্রিজ দিয়ে। ওকে, আমি বলে দিই শুরু থেকে। আমাদের দোতলা হলো বিশাল ডিসপ্লে, এখানে আমাদের মার্সেল, ওয়ালটন দুটো থাকে। আচ্ছা, আর আমার নিচে হলো আমাদের ওয়ালটন, আমরা নিচে থেকে শুরু করবো। আচ্ছা, হ্যাঁ, তো আমাদের অফারগুলো বলে দিই। আমাদের আছে 15 থেকে 20% ডিসকাউন্ট থাকবে। 15 থেকে সর্বোচ্চ 20% ডিসকাউন্ট, এবং ফ্রিজ কিনলে ফ্রিজ ফ্রি থাকবে। একটা ফ্রিজ কিনলে ফ্রিজ ফ্রি, ফ্রিজ কিনলে ফ্রিজ ফ্রি ভাই খুব ইন্টারেস্টিং। আপনি এই কথাটা শুনে আজ যাই হোক, তো প্রথমে আছে কি নিচ থেকে শুরু করব আজকে। এবং বলে দিই 15 থেকে 20% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে। ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারি থাকবে। আচ্ছা, আর আমি এখানে দিই আমাদের এসি, যদি কেউ এসি নেয় 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি, ফিটিং ফ্রি সারা বাংলাদেশ। আচ্ছা, বাসা কি ফিটিং করে দিয়ে আসবে? হ্যাঁ, ফিটিং করে দিয়ে আসবে। এবং যদি কেউ টিভি কিনে ওয়ালটনের 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি। ওকে, ঠিক আছে। হ্যাঁ, আর আমরা ফ্রিজের কথা বলবো, নিচে দিয়ে ওয়ালটনের আপনার নন ফ্রিজের কথা শুরু করব। আচ্ছা, তো আমরা অবশ্যই ফ্রিজগুলো দেখবো, প্রাইসও জানবো, অফার কি রয়েছে সেটাও জানবে। তো শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো আপনার ধলপুর কমিউনিটি সেন্টার। আচ্ছা আচ্ছা, গোলাপবাগ, ঐতিহাসিক গোলাপবাগ মাঠ। গোলাপবাগ মাঠ এখন সবাই চিনে। আচ্ছা, কারণ লাস্ট বিএনপি সমাবেশ হওয়ার কারণে গোলাপবাগ মাঠ সবাই চিনে। আচ্ছা, গোলাপবাগ মাঠের পিছনে ধলপুর কমিউনিটি সেন্টার, ধলপুর কমিউনিটির সাথে আপন ইলেকট্রনিক্স এর এখানে 3টা বিল্ডিং আছে। 3টা বিল্ডিং, নিচতলা আমাদের, দোতলা আমাদের। আপন ইলেকট্রনিক্স সেন্টারের পাশেই। হ্যাঁ, সেটার পাশে আপন ইলেকট্রনিক্স এর আপনার ওয়ালটন, মার্সেল, কঙ্কা, গিরি, হাইকো শোরুম পাবেন একসাথে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দুই পাশে শোরুম, এর আসলে হবে আপন ইলেকট্রনিক্স ধলপুর কমিউনিটির সাথে বিল্ডিংটা। দর্শক আজকে ভিডিওটা কিন্তু একদম মিস করা চলবে না, কারণ ফ্রিজ কিনলে ফ্রিজ ফ্রি। হ্যাঁ, ফ্রিজ কিনলে হয়তো বা বাংলাদেশে এই প্রথম বাংলাদেশ ফ্রিজ কিনলে ফ্রিজ ফ্রি আমরা দিচ্ছি। আচ্ছা, তবে আমরা তো বিস্তারিত সবাই ফ্রিজগুলো দেখে আসি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ওকে দর্শক, আমরা কিন্তু নিচতলা চলে আসলাম। আপন ভাই কি শুনলেন ভাই, ফ্রিজ কিনলে ফ্রিজ ফ্রি, কোনটা কিনলে কোনটা ফ্রি? ভাই দেখতাছি তো, আচ্ছা, ওয়ালটনের সর্বোচ্চ বড় যেটা, সর্বোচ্চ বড় যেটা, হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে, ওকে, এন্ড স্মার্ট টেকনোলজি। আচ্ছা, হ্যাঁ, আপনার সাইড বাই সাইড নন পোর্ট ফ্রিজ। হ্যাঁ, স্মার্ট টেকনোলজি, এই ফ্রিজ সাথে এই ফ্রিজ, সাথে এই ফ্রিজ, দুইটাই সেম মডেল। 2000 টাকা ডিফারেন্স দামে। দুইটা যেটাই কাস্টমার কিনুন না কেন, সাথে আকর্ষণীয় একটা ডিপ ফ্রিজ ফ্রি। মানে এটা ফ্রি? এটা ফ্রি। এত বড় ফ্রিজ ফ্রি? হ্যাঁ, ডিপ ফ্রিজ ফ্রি। এটা কি নতুন নতুন? হ্যাঁ, শিওর শিওর, একদম নতুন। পুরো মাত্র খুললাম, আনবক্সিং করলাম। ইনটেক ফ্রিজ ফ্রি কিন্তু দর্শক, মানে এই দুইটার একটা কিনলেই এটা ফ্রি। এটা ফ্রি? ওয়াও, দারুণ অফার। আচ্ছা ঠিক আছে, কাস্টমার যদি কয় না ফ্রি নিব না, তাহলে ডিসকাউন্ট তো পাবে, দাম কমে যাবে। হ্যাঁ, দাম কমে যাবে। যদি ফ্রি প্রোডাক্ট না নেয় তাহলে ডিসকাউন্ট পাবে না। আচ্ছা, তো একটু প্রাইসটা বলে দিবেন এবং একটু বিস্তারিত বলবেন যে আমরা কিভাবে কি পাচ্ছি। এটা হলো নন পোস্ট ফ্রিজ, সবচেয়ে বড় ফ্রিজ, আপনার 619 লিটার। আচ্ছা, 619 লিটার, এই লেখা 619 লিটার। হ্যাঁ, আর বোনাস বললাম 619, নেট ভলিউম 582 লিটার। আচ্ছা, আপনার নন পোস্ট ফ্রিজ, এবং উভয় পাশ কনভার্ট করা যায়। কনভার্ট বলতে আপনার যদি কাস্টমার আছে দুই পাশ ডিপ অথবা দুই পাশ নরমাল ডিপে ইউজ করতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, এটা হলো আপনার 3D এমআরসি ইনভার্টার টেকনোলজি সিস্টেম, অ্যান্টি ফাঙ্গাল সিস্টেম, ডুয়াল কন্ট্রোল লেখা আছে, ডুয়াল কন্ট্রোল সিস্টেম। ওকে, আয়োনাইজার টেকনোলজি, ব্যাকটেরিয়া সব রাখবে না। আচ্ছা, এবং আপনারা মোবাইল দিয়ে আপনি অপারেটিং করতে পারবেন। মোবাইল দিয়ে অপারেটিং করা যাবে? ওয়াও, এটা সবচেয়ে হলো যে সুন্দর হলো ডিজিটাল ডিসপ্লে, এটার পুরো টাচ ডিসপ্লে, এখানে অপারেটিং সিস্টেম, এবং এখানে সেন্সর লাইট দেওয়া আছে। ওকে, হ্যাঁ, খোলার সময় বা এটা পাশ দিয়ে হেঁটে গেলে সেন্সর লাইট জ্বলবে, এই বুঝতে পারবে যে আমার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্মার্ট, এটা বলা যায় স্মার্ট ফ্রিজ। আর স্মার্ট ফ্রিজ বলা যায়। এটা হলো পুরো নরমাল। ওকে, এটা হলো পুরো ডিপ। ওয়াও, ভিতর তো ভালো জায়গা। হ্যাঁ, ডান পাশ নরমাল, বাম পাশ ডিপ, উইথ আয়োনাইজার টেকনোলজি দেওয়া আছে ব্যাকটেরিয়া মারার জন্য। এন্ড পুরোটা আপনার পাওয়ার কুলিং সিস্টেম। আচ্ছা আচ্ছা, দুইটা পাওয়ার কুলিং সিস্টেম। আপনার দুইটা চাইলে, আমরা যেহেতু মুসলমান, আমাদের কোরবানির ঈদের সময় আমাদের ডিপ প্রয়োজন হয়, অবশ্যই প্রয়োজন হয়। হ্যাঁ হ্যাঁ, তো ডিপ প্রয়োজন হয়, তখন আমরা চাইলে দুইটা ডিপ করতে পারবো। দুইটা ডিপ করা যাবে? দুইটা ডিপ করতে, এটা এবং এই মডেলটা দুইটাই নরমাল করা যাবে, দুইটা ডিপ করা যাবে। জি, ওয়াও, দারুণ সিস্টেম কিন্তু। এবং আমরা কি আকর্ষণীয় হলো, এই ফ্রিজটা কেউ কিনলে এই ডিপ ফ্রিজটা ফ্রি। এই ডিপ ফ্রিজটা ফ্রি? হ্যাঁ, আচ্ছা, এটা 125 লিটার ডিপ ফ্রিজ, এটা ফ্রি পাচ্ছেন। ওকে, ঠিক আছে। আচ্ছা, এটা হলো দুই পাশে, একটা ডান পাশটা নরমাল, বাম পাশটা ডিপ, এবং এখানে
খুবই শক্তিশালী পকেটগুলো দেওয়া আছে, সাইড পকেট, এখানে সাইড পকেট আছে এবং নিচে দুটো বক্স দেওয়া আছে, এখানে আইস ট্রে আইস বক্স দেওয়া আছে। ওকে, নন পোস্টার ফ্রিজ, সবচেয়ে বড় ফ্রিজ। আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে? হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি সর্বোচ্চ এটা গ্যারান্টি ওয়ারেন্টি হলো 12 বছর। 12 বছর। আমরা শুরুতে বলে দিই আমাদের কিন্তু এক্সক্লুসিভ শোরুম। আচ্ছা, আমাদের এখানে 4টা শোরুম, 4টা এক্সক্লুসিভ শোরুম। ওকে, এক্সক্লুসিভ শোরুম। তো এখানে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি বা প্রোডাক্ট 2 নম্বর প্রোডাক্ট বা অন্যরকম প্রোডাক্ট বা ড্যামেজ প্রোডাক্ট বা এরকম প্রোডাক্ট কোনো রাখি না আমরা, এবং এখান থেকে পাবেন না, 100% গ্যারান্টি। ওকে ওকে। যদি কেউ এরকম প্রোডাক্ট বলতে পারে যে আমরা এত ডিসকাউন্টে দিচ্ছি, আচ্ছা, হ্যাঁ, অথবা অন্য কোনো প্রোডাক্ট কিনা, ড্যামেজ প্রোডাক্ট কিনা বা অন্য গ্রেডের প্রোডাক্ট কিনা, এরকম কি প্রমাণ করতে তার 1 লাখ টাকা পুরস্কার দেব। 1 লাখ টাকা পুরস্কার, আমরা পুরস্কার দেব 1 লাখ টাকা। আচ্ছা, যদি প্রমাণ করতে পারে, প্রমাণ করতে পারে। হ্যাঁ, ওকে। আবার শুধু বলে দিই কিন্তু আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এই জন্য যে আমাদের সেল ভলিউম বেশি হবে, আচ্ছা, সীমিত প্রফিট হবে। ওকে, আমরা পাইকারি করে থাকি সেজন্য আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। আচ্ছা, ঠিক আছে। প্রত্যেকটা ফ্রিজ আমাদের 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর পাস ওয়ারেন্টি, 3 বছরের ডোর ওয়ারেন্টি, আফটার সেল সার্ভিস 5 বছর। যে কোনো সমস্যা আপনার যে ওয়ারেন্টি কার্ডের নাম্বার দেওয়া আছে, হেল্পলাইন 16267, এই নাম্বার ফোন দিলে হবে। আচ্ছা, 16267 ফোন দিলে হবে। আপন ভাই, আমার আরেকটা কোশ্চেন আছে। ধরেন কেউ গ্রামের বাড়িতে নিল, হ্যাঁ, তো সেই জায়গায় আপনারা কিভাবে সার্ভিস দিবেন তাদেরকে? সারা বাংলাদেশ, আমি বলি যদি কেউ গ্রামের মাঝে ঢাকা ফিরে জানে, গ্রামের মাঝে ঢাকা আনলো, অথবা ঢাকা এখন বসবাস করে ভবিষ্যতে আগামীতে চলে যাবে দেশে, আচ্ছা, হ্যাঁ, দেশে চলে যায়, তখন এই আপনি যে লেখা আছে 16267, এই নাম্বার ফোন দিলে হোম সার্ভিস হবে। মানে যে কোনো জায়গায় বসে, যে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, তারপরে রূপসা থেকে পাটুরিয়া, যেখানে থাকুন না কেন আপনি, আচ্ছা, এই নাম্বার ফোন দিবেন, আপনার সার্ভিস পাঠা চলে যাবে। জাস্ট ওয়ারেন্টিটা শো করতে হবে। ওকে ওকে, সার্ভিস পাঠা চলে যাবে। এটার প্রাইস কেমন পড়বে? এটার কোম্পানি রেট হলো আপনার 1,14,000 টাকা। আচ্ছা, যদি কেউ 1,14,000 টাকা দিয়ে ফ্রিজটা ক্রয় করে, আচ্ছা, তার জন্য এই ডিপ ফ্রিজটা ফ্রি। যদি কেউ ডিপ ফ্রিজ না নেয়, তার জন্য স্পেশাল আমাদের বলে দিচ্ছি, সর্বপ্রথম বলে দিলাম আমরা 15 থেকে 20% ডিসকাউন্ট দিব। ওকে, তো এই ফ্রিজগুলো থাকবে 18% ডিসকাউন্ট। 18% ডিসকাউন্ট যদি কেউ ডিপ ফ্রিজ না নেয়, ফ্রি মানে ফ্রি প্রোডাক্ট না নেয়, 18% ডিসকাউন্ট তার এটা আসবে। দাম হলো 1,14,000 টাকা, ডিসকাউন্ট করে 92,000 টাকা। 92,000 টাকা আসবে। হ্যাঁ, 92,000 টাকা পড়বে যদি কেউ ডিপ না নেয়, ডিপ না নেয়। আর যদি ডিপ সহ নেয় তাহলে 1,14,000 টাকা আসবে। জি, আচ্ছা, ঢাকা সিটি ভিত্তিক ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, আর ডেলিভারি চার্জ অবশ্যই প্রযোজ্য। আচ্ছা, ঠিক আছে। আর যদি কেউ 15% ডিসকাউন্ট নেয় তার জন্য ডেলিভারি ফ্রি। আচ্ছা, ওকে। তারপর দেখো এটা আরেকটা মডেল 69GD অ্যানি মডেল। ওটা ছিল মাঝখানে শেপ, এটা হলো লম্বা শেপ। হ্যাঁ, এটা সেম, ভিতর সব একই, এই সব ভিতর সব এক। আচ্ছা আচ্ছা, এটা আইনাদার সিস্টেম টেকনোলজি নন ফোর্সড ফ্রিজ। আচ্ছা, এগুলো ব্র্যান্ড কি? হ্যাঁ, ওয়ালটন ব্র্যান্ড। আমরা সব বাস ওয়ালটনের কথা বলছি। ওয়ালটনের মধ্যে তো আপনার মধ্যে এই দুইটা মানে সবচেয়ে বড় সাইজ এবং দামি ফ্রিজ, এবং এগুলি আর কি মুড়ি মতো চলতেছে। যারা আপনার ভালো ফ্রিজ চায় বা একটু ভালো মতো বসবাস করে তারা এগুলো আর কি অ্যাভেল নিচ্ছে। আচ্ছা আচ্ছা, যে এটা আপনার 69GD অ্যানি, এই শেপটাই শুধু, আর সবই এক, ফিচারগুলো সবই এক। তো এটা দাম হলো 1,12,000 টাকা রেট। আচ্ছা, আপনার যদি এটাও কেউ নেয় ডিপ ফ্রিজ গিফট পাবে সাথে, যদি 1,12,000 টাকা দেয় না। আর যদি ফ্রিজ গিফট না নেয় তাহলে এখানে 2,000 টাকা কমে যাবে। আচ্ছা, 90,000 টাকা রেট পড়বে। 90,000 টাকা রেট পড়বে। আচ্ছা, ঠিক আছে। তারপর আরেকটা ফ্রিজ দেখো এখানে, এটা আমাদের এখানে মানে অ্যাভেলেবল কালার, অ্যাভেলেবল সাইজ সব পাবেন আপনি। ওকে, হ্যাঁ, এখানে যে দুইটা ফ্রিজ দেখাচ্ছি, এই দুইটাই আপনি পাশাপাশি রেট আছে। ওটা ছোট হলো, এটা আপনার আগে আমরা অ্যাভেলেবল সেল করেছি, যখন ছিল না, যখন আমার তৈরি হয়নি, তখন এটা আমাদের অ্যাভেলেবল সেল হয়েছে। আচ্ছা, এটা হলো 5F3 ডিজিটাল ডিসপ্লে, এটা হলো 563 লিটার। 563 লিটার, হ্যাঁ। আচ্ছা, এটা আপনার ডুয়াল কনভার্ট করা যাবে না, ডান পাশে নরমাল, বাম পাশে ডিপ। আচ্ছা, হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজ আপনার ডোর পকেট গুলো হবে, ওয়ারেন্টি গ্যারান্টি সবই একরকম পাবেন। আচ্ছা, নরমাল ডোর, ডিপের ডোর সব পাবেন। আচ্ছা আচ্ছা, নন ফ্রস্টেড ফ্রিজ। নন ফ্রস্ট একটা কথা হলো আপনার নন ফ্রস্ট কিন্তু আপনার আইস জমে না। হ্যাঁ, নন ফ্রস্ট হলো আইস জমে না, ডিপ আইস জমে না, আর নরমাল খাবারগুলো খুব সতেজ থাকবে। ওকে, সুস্বাদু সতেজ থাকবে। আচ্ছা, এটা রেট হলো কোম্পানি রেট হলো আপনার 97,000 টাকা রেট। আমাদের ডিসকাউন্ট মূল্য হলো আপনার 78,000 টাকা। 78,000 ডিসকাউন্ট, 78,000 টাকা ডিসকাউন্ট মূল্য। আচ্ছা, ঠিক আছে। তারপর ডিজিটাল ডিসপ্লে ছিল, এটা ডিজিটাল ছাড়া। হ্যাঁ, এটাও আপনার 5F3 আইডি মডেল, 563 লিটার। ওকে, আর বলে দেন প্রত্যেকটা ফ্রিজ আমাদের ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল, 100% ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল সব কিছু দেওয়া আছে এখানে। ওকে, এটা আপনার নতুন সিস্টেম হলো, এটা আপনার ডুয়াল কন্ট্রোল করতে পারবেন, মানে ডুয়াল কন্ট্রোল করতে পারবেন, দুইটা ডিপ নরমাল করতে পারবেন। আচ্ছা, হ্যাঁ, এটা আপনার জিডিএল আইডি মডেল। এটা আপনার এখান থেকে আর কি টেম্পারেচার সিস্টেমটা করতে পারবেন আপনি, এখান থেকে আপনার টেম্পারেচার সব দেখতে পারবেন। এটার ভিতরে সবগুলো বাইরে, এটার ভিতরে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা আপনার ডান পাশটা হলো আপনার নরমাল, বাম পাশটা ডিপ। ওকে, এটা হলো আপনার 563 লিটার। 563 লিটার, দাম হলো 91,990 টাকা রেট। অনেক জায়গায় 563 লিটার, অনেক জায়গায়। ডিসকাউন্ট হলো 74,000 টাকা। 74,000 টাকা। 74,000 টাকা। আচ্ছা, তারপরে দেখাবো আপনার এটা। হ্যাঁ, এটা হলো আপনি দেখেন সাইড বাই সাইড, এটা উপরে আর নিচে, উপরে ডিপ, নিচে নরমাল। হ্যাঁ, এটা হলো আপনার 585 লিটার। 585 লিটার, হ্যাঁ, 5H5 মডেল, উপরে ডিপ।
ওকে, অনেক বড় অনেক বড় কিন্তু। আর নিচে হলো নরমাল, দেখেন বিশাল বড় ফ্রিজ, দেখেন অনেক জায়গা কিন্তু ভিতরে। বিশাল বড় ফ্রিজ। আমাদের কিন্তু প্রত্যেকটা ফ্রিজ अवेलेबल মডেল, अवेलेबल কালার আছে। হ্যাঁ, এটা হলো আপনার এখানে আইস পকেট দেওয়া আছে, আইস বার, আইস পকেট। হ্যাঁ, ওই যে ডাইনামিক এয়ার ফ্লো। তবে এখানে আমরা চিলের রুম আছে। আচ্ছা, হ্যাঁ, এটা একটা ইনভার্টার টেকনোলজি। আমাদের নন ফোর্স কিন্তু প্রত্যেকটা ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, আর ইনভার্টার টেকনোলজি মানে আপনার বিদ্যুৎ বিল সাশ্রয়ী। হ্যাঁ, এটা আপনার ডোরের সাইড পকেট হবে। মানে কেমন বিদ্যুৎ বিল আসতে পারে? সর্বোচ্চ আমি যে ফ্রিজ দেখাচ্ছি ডাবল ডোর গুলো আপনার 120 থেকে 150 টাকা বিল আসবে মাত্র ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে। ওয়াও, হ্যাঁ, দারুণ কিন্তু। আর প্রত্যেকটা ফ্রিজে আমি এন্টি ফাঙ্গাল দেওয়া আছে, কোনো প্রত্যেকটা ফ্রিজে জম মরছে বড় কোনো কারণ নেই। আচ্ছা, ঠিক আছে। এটা আপনার ইনভার্টার টেকনোলজি এন্ড 5 স্টার রেটিং দেওয়া আছে, বিদ্যুৎ সাশ্রয়, ফুড গ্রেড প্লাস্টিক, 100% ন্যানো হেলথ কেয়ার উইথ ভোল্টেজ ডিজাইন। প্রত্যেকটা ফ্রিজ আমি বলে দিচ্ছি এখনই, আমাদের প্রত্যেকটা ফ্রিজে ভোল্টেজ ডিজাইন দেওয়া আছে, যা ভোল্টেজ আপ ডাউন হওয়ার কারণে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজে স্টোর দেওয়া আছে, আর বাড়তি কোনো খরচ নাই, স্টোর লাগবে না, নেবেন আর ইউজ করবেন। আচ্ছা, হ্যাঁ, তো এটা হলো আপনার 585 লিটার। এটা কোম্পানি এমআরপি রেট হলো 73,990 টাকা রেট। আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 59,500 টাকা, 59,500 টাকা পড়বে, 500 টাকা ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, দেখেন এখানে কিন্তু আপডেট কিছু মডেল আছে। এখানে দেখাবো, এটা এখন দেখাচ্ছি শুধু নন ফোর্স দেখাচ্ছি। এটা নন ফোর্স 400 লিটার আপনার 3i6 ডিডিএল ইনভার্টার টেকনোলজি গ্লাস ডোর। এটা আপনার নন ফোর্স ফ্রিজ, আপনার 386 লিটার। 386 লিটার, হ্যাঁ। আচ্ছা, এটা তো কালার হবে, এক কালার হবে, মানে ফুল কালো হবে এবং এই চেকটাও হবে। আচ্ছা, উপরে ডিপ, এই যে দেখতে পাচ্ছি, আর নিচে হলো নরমাল। নিচে হচ্ছে নরমাল। হ্যাঁ, এখানে এটা সিলেট রুম দেওয়া আছে, আইস বক্স দেওয়া আছে। হ্যাঁ, আপনার ইনভার্টার টেকনোলজি। তারপরে আপনার নিচে হলো পুরানো নরমাল, উপরে পুরো ডিপ। আচ্ছা, এবং সাইডে আপনার ডোর সাইড ডোরে পকেট হবে। আচ্ছা, ওয়ান ফুট ফ্রিজ, এটা 386 লিটার। তো এটার আপনার কোম্পানির হলো আপনার 60,990 টাকা রেট। ওকে, আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 49,000 টাকা। 49,000 টাকা ডিসকাউন্ট রেট। আচ্ছা, তবে এটা আরেকটা আছে গ্লাস ছাড়া। গ্লাস ছাড়া এর পাশে দেখাই, হলো আপনার গ্লাস ডোর ছাড়া। এটা গ্লাস ছাড়া? হ্যাঁ, এটা গ্লাস ডোর ছাড়া। একদম প্রিমিয়াম একটা কালার, সুন্দর একটা কালার। এটা আপনার গ্লাস ছাড়া। এটা আপনার 386 লিটার। 386 লিটার সেম, ওটা যা দেখাচ্ছি এটার ভিতরে সেম। আচ্ছা, উপরে ডিপ আর নিচে নরমাল। ওকে, এই যে দেখতে পাচ্ছি আমরা, উপরে ডিপ নিচে নরমাল সেম। আচ্ছা, একই প্রাইস নাকি? এটা প্রাইস একটু কম, ওটা গ্লাস ছিল, ওটাতে একটু কম। এটা কোম্পানি রেট হলো 59,490 টাকা রেট। আপনার ডিসকাউন্ট দেবো 48,000 টাকা। 48,000 টাকা, ওটা ছিল 49, সেটা 48। আচ্ছা, ঠিক আছে, 48,000 টাকা। তারপর দেখো লাস্ট ছোট সাইজ, নন ফোর্সটা সব ছোট সাইজ। আচ্ছা, আপনার 217 লিটার। 217 লিটার। হ্যাঁ, আচ্ছা, এটা হলো লাস্ট ছোট সাইজ, 217 লিটার ফ্রিজ। আচ্ছা, এটা আপনার কালার দেওয়া যাবে, ফুলের ভিতর হবে, এক কালার দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, এর উপরে ডিপ আর নিচে নরমাল। নিচে হচ্ছে নরমাল। ওকে, দেখতে পাচ্ছি, এটার এক কালার দেওয়া যাবে এন্ড ফুল ভিতর দেওয়া যাবে। এটা নন ফোর্স ফ্রিজ, 217 লিটার ওয়ালটন ফ্রিজ। আচ্ছা, তো এটার এমআরপি ছিল 990 টাকা রেট। আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 32,000 টাকা। 32,000 টাকা পড়বে ডিসকাউন্ট দেওয়ার পর। এবং সর্বোচ্চ 20% ডিসকাউন্ট দিয়েছি। সর্বোচ্চ 20% ডিসকাউন্ট। হ্যাঁ, এটা 20%, এটা 20% দিয়েছি। মানে এখানে নন ফোর্সের খালি 3টা মডেল আপনার 18% ডিসকাউন্ট দেওয়া হয়েছে, বাকি সব 20% ডিসকাউন্ট। আচ্ছা, ঠিক আছে। এখান থেকে কি দেখাবেন? আমরা এখান থেকে এখন নন ফোর্স দেখালাম, এখন ফোর্স্ট। আর ফোর্স্টের ভিতরে একদম লেটেস্ট যেগুলো, একদম লেটেস্ট। আচ্ছা, লেটেস্ট ডিজিটাল ডিসপ্লে। ওকে, সবগুলো কিন্তু একই ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, এগুলো দিয়ে শুরু করব ফোর্স্টের ভিতর দিয়ে। তো ফোর্স্ট হলো প্রথম দেখাবো আপনার একদম বড় ফোর্স্টের ভিতর ওয়ালটন সবচেয়ে বড় ফ্রিজ। ওয়ালটন সবচেয়ে বড়, হ্যাঁ, 380 লিটার। 380 লিটার, হ্যাঁ, 80 লিটার। এটা ফোর্স্টের ফ্রিজ এবং ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, এখন দেখাবো আমরা কয়েকটা ফ্রিজ দেখাবো ডিজিটাল ডিসপ্লে। এগুলো আপনার থাকবে সর্বোচ্চ 18% ডিসকাউন্ট। সর্বোচ্চ 18% ডিসকাউন্ট। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি চার্জ কাস্টমার দিতে হবে। এটা হলো উপরে ডিপ, হ্যাঁ, উপরে ডিপ আর নিচে হলো নরমাল। নিচে হচ্ছে নরমাল, হ্যাঁ। আচ্ছা, উপরে হলো এটা নতুন আসছে, এটা টেম্পারেচার গ্লাস দেওয়া আছে এখানে। তারা 150 কেজি ওয়েট বহন করতে পারবে, 150 কেজি ওয়েট বহন করতে পারবে। আর নিচে হলো নরমাল। এখন দরজাতে আপনার সাইড পকেটগুলো দেওয়া আছে। ওকে, আর এখন আপনার এই আপনি বলেছি সবগুলো কিন্তু আমাদের যে লেখা আছে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস। আচ্ছা, ফুড গ্রেড প্লাস্টিক দেওয়া আছে। ওকে, কত লিটার হবে এটা? 380 লিটার। 380 লিটার, হ্যাঁ, 380 লিটার। ইনভার্টার টেকনোলজি। ওকে, হ্যাঁ, এনার্জি সেভার সিস্টেম, ইনভার্টার ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, ইন্টেলিজেন্ট কন্ট্রোল সিস্টেম, গ্যাপ টাচ সিস্টেম। এটা 100% ফুড গ্রেড প্লাস্টিক। ওকে, সিলভার ক্লিন প্রোডাক্ট দেওয়া আছে, ভোল্টেজ ডিজাইন দেওয়া আছে, এন্টি ফাঙ্গাল সিস্টেম দেওয়া আছে। ওকে, এই হলো আপনার ডিজিটাল ডিসপ্লে, যেটা আমরা বলি। এখান থেকে আপনার কুলিং সিস্টেম লেভেলটা এখান থেকে সেট করতে পারবে। আচ্ছা, সেট লেভেল, বুস্ট কুলিং এন্ড সিস্টেম লক দেওয়া সিস্টেম দেওয়া আছে। এই ফিউল সবই একই সিস্টেম দেওয়া। তো এর দাম সর্বোচ্চ 18% ডিসকাউন্ট দিব আপনাকে। 380 লিটার 305 জিডি ইনভার্টার টেকনোলজি ফ্রিজ। আচ্ছা, এটা এমআরপি হলো আপনার 53,290 টাকা রেট। ওকে, ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার
43,700 টাকা। 43,700 টাকা পড়বে। 700 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে। তারপর দেখো এটার একটা ছোট 348 লিটার। এটা হ্যাঁ 348 লিটার। আচ্ছা সবই সেম, খালি সাইজ ছোট। সাইজ ছোট, সবই সেম, সাইজ ছোট। টেকনোলজি সব ওয়ারেন্টি গ্যারান্টি সব সেম। প্রত্যেকটা 12 বছর কম্পিউটার গ্যারান্টি আমাদের এখানে। প্রাইস তো আলাদা। হ্যাঁ প্রাইস আলাদা, সাইজ ছোট আর প্রাইসটা চেঞ্জ। এটাও টেম্পারেচার গ্লাস, উপরে ডিপ নিচে নরমাল। ওকে। আর এগুলো সবচেয়ে বড় ডিপ। সবচেয়ে বড় ডিপ। হ্যাঁ দুইটা সিরিজ সবচেয়ে বড় ডিপ। আপনার ওয়ালটনের ভিতরে সবচেয়ে বড় ডিপ। যেন নন পোস্ট হলো এক সাইড ডিপ, এক সাইড নরমাল। আচ্ছা। আর এটা হলো পুরো উপরে ডিপ। ওকে। হ্যাঁ এটা হলো আপনার 348 লিটার, উপরে ডিপ নিচে নরমাল। এটা আপনার ভিতরে টেম্পারেচার গ্লাস, সাইডে পকেট হবে। অনেক সুন্দর। এটা ইনভার্টার টেকনোলজি, সবই সেম। হ্যাঁ সাইজ ছোট আর কি। 48 লিটার, মডেল হলো 3D8 GDES GD ডিজিটাল ডিসপ্লে। ওকে। এটা এমআরপি হলো আপনার 51,690 টাকা রেট। আচ্ছা। এটা আপনার ডিসকাউন্ট দেওয়া হবে 42,400 টাকা। 42,400 টাকা। 400 টাকা। এবং আমাদের প্রত্যেকটা ফ্রিজে তো আপনি রেট লিখে দেবেন নিচে, তো এখানে কাস্টমার দেখে নেবে মডেল অনুযায়ী রেট। তো এটা হলো 341 লিটার। হ্যাঁ 341 লিটার, এটা ইনভার্টার টেকনোলজি ডিজিটাল ডিসপ্লে। এটা হলো আপনার উপরে ডিপ আর নিচে নরমাল, প্রায় 50-50 এটা মডেলটা। হ্যাঁ 50-50। আচ্ছা। ডিপো পকেট হবে, নরমাল পকেট হবে। ওকে। এখানে আপনার আইস বক্স, আইস ট্রে, ডিমেট ট্রে সব দেওয়া আছে। প্রত্যেকটা ফ্রিজে পাবেন আইস ট্রে, ডিমেট ট্রে, আইস বক্স প্রত্যেকটা ফ্রিজে পাবেন। আচ্ছা। আর পর্যন্ত আপনার পকেট দেওয়া থাকবে। এই যে এটা দেখেন। আচ্ছা। আগে সবজি বসা দেখা যেত না, এখন কিন্তু সবজি বসা দেখা যায়। এখানে আপনার কুলিং দেওয়া আছে, যে গরম হাওয়া বা বের হওয়ার জন্য খাবারগুলি আপনার সবজিগুলো সতেজ থাকবে অনেক দিন। আচ্ছা। এগুলো নতুন টেকনোলজি দিয়ে দিয়েছে। এটা প্রাইস কত আসে? এটা কোম্পানি হলো আপনার 48,490 টাকা রেট। কোম্পানি প্রাইস 48,490 টাকা রেট। আর আমার ডিসকাউন্ট হলো আপনার 39,800 টাকা। আচ্ছা ডিসকাউন্ট প্রাইস 39,800 টাকা। তারপর দেখাবো আরেকটা মডেল 50-50 312 লিটারের ভিতরে 50-50 লেখা আছে, 50-50 ক্যাপাসিটি। এটা আপনার ডিজিটাল ডিসপ্লে। ওকে। এটা হলো আপনার 312 লিটার 3A2 GD আচ্ছা। হ্যাঁ আপনার 312 লিটার ফুড গ্রেড প্লাস্টিক, আপনার 50-50 নিচে নরমাল, উপরে ডিপ। আচ্ছা 50-50 সাইজ, যারা 50-50 নেবে বড়ের ভিতরে এটা 50-50 হবে। আপনার 312 লিটার। এটা 312 লিটার। রেট হলো কোম্পানি মূল্য হলো আপনার 47,990 টাকা রেট। আচ্ছা। আফটার 18% ডিসকাউন্ট আপনার দাম পড়বে 39,400 টাকা। 39,400 টাকা। ওকে, এখানে কিছু চমৎকার ডিজাইন রাখা আছে। এখন দেখাবো আমরা আপনার ডিজিটাল ডিসপ্লে ছাড়া যে ফ্রিজগুলি, সেগুলো দেখাবো। তো এটা হলো আপনার ডিজিটাল ছাড়া, এটা হলো আপনার এটাও 50-50 সবচেয়ে বড় ডিপ। এটা হলো ফার্স্টের ভিতরে সবচেয়ে বড় ডিপ। আচ্ছা 50-50 উপরে ডিপ আর নিচে হলো নরমাল। নিচে হচ্ছে নরমাল। আচ্ছা বিশাল বড় সাইজ 50-50। এটা আপনার ডিপে লাইট হবে, নরমাল লাইট হবে। আচ্ছা এখন যে ফ্রিজ দেখাইছি আপনার ফার্স্ট, ওর ডিপে লাইট হয় না। এটা ডিপে লাইট, নরমাল লাইট। হ্যাঁ 50-50 এন্ড ডোরও পকেট হবে, অনেক স্পেস আছে এবং ওখানে বক্স করা আছে। বাইরে সব দেখা যাবে। আচ্ছা ডিমেরও কিন্তু রাখার সিস্টেম আছে এখানের মধ্যে। ভাই এর মধ্যে কি বিভিন্ন কালার হবে? আমাদের প্রত্যেকটা ফ্রিজ যত দেখাবো সবগুলোতে আমাদের কালার अवेलेबल আছে। আচ্ছা আচ্ছা প্রত্যেকটা কালার अवेलेबल আছে। হ্যাঁ अवेलेबल আছে। এটা তো কালার আছে अवेलेबल। ওকে সিলভার কালার, এক কালার, এই কালার, ফুলের কালার দেওয়া যাবে। হ্যাঁ এটা হলো 300 আপনার 47 লিটার। 347 লিটার। হ্যাঁ 50-50 ওয়ালটনের ফ্রিজ। এটা হলো আপনার অনেকে শিফট হিসাব বলে, আসলে শিফট হিসাব হয় না, প্রত্যেকটা লিটার হিসাব হয়, লিটার বা মডেল। আচ্ছা আচ্ছা লিটার বা মডেল। যা শিফট হিসাব করবে তার একটু বোকামি করবে। কারণ আমি যদি বলি এটা 40 শিফটি, লেখা নাই, উল্লেখ নাই বলতো লিটার বা মডেল। আচ্ছা তো এটা 3D8 GDL মডেল 347 লিটার। ওকে হ্যাঁ এটা কোম্পানির হলো আপনার 48,690 টাকা রেট। আচ্ছা এটা ডিসকাউন্ট দেওয়া পড়বে আপনার 39,000 টাকা। কত? 39,000 টাকা। 39,000 টাকা মানে 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট। হ্যাঁ 20% ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা হ্যাঁ আর যদি কেউ 15% ডিসকাউন্ট নাও তো ডেলিভারি ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে 15% হলে ডেলিভারি ফ্রি। আর 20% ডিসকাউন্ট যারা নেবে ডেলিভারি চার্জ তাদের। আচ্ছা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবেন। ওকে তারপর যাও আপনার এটা লেখা দেখাচ্ছি, আমরা সব ডোর দেখাইছি আপনার বেশিরভাগ গ্লাস ডোর। এটা হলো আপনার সিলভার ডোর বলা হয়, BCM ডোর বলা হয়। আচ্ছা হ্যাঁ এটা হলো আপনার এক কালারের ভিতরে, এটাও কালার দেওয়া যাবে, अवेलेबल আছে। 3A7 NX ইনভার্টার, ইনভার্টার মডেল 337 লিটার। 337 লিটার। এর উপরে ডিপ, নিচে হলো নরমাল। এটা নরমাল একটু বড়, ডিপটা হালকা ছোট। আচ্ছা আচ্ছা ওকে 337 লিটারের। তো এটা এমআরপি হলো আপনার 43,490 টাকা রেট। 43,490 টাকা। 20% ডিসকাউন্ট দাম পড়বে 34,800 টাকা। 34,800 টাকা। তারপর দেখো আমরা 2N5 মডেল, যেটা আপনার 316 লিটার। ওকে ওকে এটা ইনভার্টার টেকনোলজি। এটার ভিতরে কয়টা কালার হবে? আচ্ছা উপরে ডিপ আর নিচে হলো নরমাল। নিচে হচ্ছে নরমাল। আচ্ছা আপনার নরমালে ডোরের ভিতরে ডোরেতে আপনার সাইড পকেট দেওয়া আছে এবং আইসটের আইস বক্স সব কিছু পাবেন, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা ঠিক আছে। এটারও আপনার কালার আছে अवेलेबल। ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, এটা 316 লিটার 2N5 GDEL ইনভার্টার। এটার এমআরপি হলো আপনার 45,490 টাকা রেট। আচ্ছা এটা আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার
36,800 টাকা। 36,800 টাকা পড়বে ডিসকাউন্ট প্রাইস। তারপর দেখো আপনার 3X7 একটা মডেল, এটা আপনার প্রায় 50 307 লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ, ওকে, নিচে নরমাল আছে। এটা আপনার ভিতরে টেম্পারেচার কালার হবে ডিপে 50 সাইজের প্রায়। এর সাইডে পকেট হবে। এটা কত লিটার? এটা হলো আপনার 307 লিটার। 307 লিটার ফ্রিজ। এটা এমআরপি হলো 55,500 টাকা রেট। 55,500 টাকা রেট। এটা ডিসকাউন্টে পড়বে আপনার 36,400 টাকা। কত পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছেন? 20% ডিসকাউন্ট, 36,400 টাকা। আচ্ছা, ঠিক আছে। তারপর এটা ছোট, এটা 2:2 মডেল, 2:2 GDEN হ্যাঁ মডেল, খুব একদম নিউ কালার এটা। ওকে, আমি বলি প্রত্যেকটা ফ্রিজে अवेलेबल কালার পাবেন। আচ্ছা, উপরে ডিপ আর এর নিচে হলো নরমাল। নিচে হচ্ছে নরমাল। আচ্ছা, খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, এটা 50-50 তাই তো? হ্যাঁ, এটা 40-60 সরি 40-60। হ্যাঁ, এটা এমআরপি মূল্য হলো 41,990 টাকা রেট। ওকে, আর এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 33,600 টাকা। 33,600 টাকা আসবে। আচ্ছা, তারপরে এই পাশে কিছু আছে। ওটা ছোট হলো, এটা আপনার 250 এর পরে 282 পরে ওটা 282 লিটার ছিল ফ্রিজ মডেল। এটা হলো 250 লিটার। ওকে, 220 GD SS মডেল, নিউ শেপ, দরজার নিউ শেপ ডিজাইন। ওকে, দেখেন কত সুন্দর কালার গুলো। হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে। হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে। আর এখানে আর্টি কুলিং সিস্টেম দেওয়া আছে ডিপে। আচ্ছা, আর নিচে হলো নরমাল। নিচে নরমাল আছে, উপরে ডিপ, নিচে নরমাল। ওকে, দেখতে পাচ্ছি। এটা কত লিটার আছে? এটা হলো আপনার 250 লিটার। 250 লিটার আপনার 20 মডেল। এটা এমআরপি হলো আপনার 41,290 টাকা রেট। আচ্ছা, আর ডিসকাউন্ট মূল্য 33,000 টাকা। 33,000 টাকা ডিসকাউন্ট মূল্য। হ্যাঁ, 20% ডিসকাউন্ট, 33,000 টাকা রেট। আচ্ছা, তারপর দেখো এটা একদম ইউনিক কালার একটা ফ্রিজ, সিলভার কালার। আচ্ছা, এটা হলো আপনার 2D4 GDES মডেল। আপনার লিটার হলো 244 লিটার। ওকে, 244 লিটার। উপরে ডিপ, আর নিচে হলো নরমাল। এটারও কালার আছে, এবারে কালার দেওয়া যাবে। আচ্ছা, আচ্ছা, এক কালার ফুলের কালার দেওয়া যাবে, অ্যাভেলেবল আছে। কালারের ভিতরে হবে সিলভার কালার, কালারের ভিতরে দেওয়া যাবে এটা। তো এটা এমআরপি হলো আপনার 39,790 টাকা রেট। আচ্ছা, আপনার ডিসকাউন্ট দেওয়া হবে 31,800 টাকা। 31,800 টাকা। আচ্ছা, তারপর দেখো 50-50 ছোট বেদি 50-50 যারা খোঁজে, ছোট মধ্যে। হ্যাঁ, এটা হলো আপনার জিডি এক্সএস মডেল। জিডি এক্সএস মানে ফ্রেম আছে। হ্যাঁ, আর একটা সামান্য কাজ মডেল আছে, ফ্রেম ছাড়া পাবেন। আচ্ছা, আচ্ছা, ফ্রেম ছাড়া যাবেন 300 টাকা ডিফারেন্স। 300 টাকা ডিফারেন্স। হ্যাঁ, আচ্ছা, 230 লিটার। এটা আপনার আর্টি কুলিং সিস্টেম দেওয়া আছে। এটা আপনার অর্ধেক 50-50। এটা উপরে লাইট হবে, উপরে লাইট এন্ড নিচে লাইট দেওয়া আছে। নিচে লাইট হবে, উপরে লাইট হবে, অর্ধেক 50-50। 223 লিটার। এটা লিটার 223 লিটার। হ্যাঁ, 2B3 জিডি এক্সএস মডেল এটা। আচ্ছা, মানে হলো আপনার 37,490 টাকা রেট। এটা হলো এক্সএস মডেল। আচ্ছা, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে 30,000 টাকা। 30,000 টাকা আর ডিসকাউন্ট। যেটা জিডিএল এই মাঝখান দিয়ে আপনার ধরার সিস্টেম হবে, ওটা হবে আপনার 30,200 টাকা রেট। 30,200 ওটা 30,200 টাকা, 200 টাকা ডিফারেন্স। ওকে, 200 টাকা চেঞ্জ করলে মাঝখান দিয়ে আপনার ওই জিডিএল না পাবেন, জিডিএল সিস্টেমটা পাবেন। যেরকম এরকম ফ্রেম বর্ডারলেস। হ্যাঁ, বর্ডারলেস বলা হয়, এরকম ফ্রেম ছাড়া মাঝখান ধরার সিস্টেম। ওকে, আর এটা হলো বর্ডার সহ। তারপর দেখা হবে, এদিকে দেখায়, এটা হলো আপনার 220 লিটারের ফ্রিজ। ওকে, 220 লিটার। 20 লিটার। 230 লিটার, 220 লিটার। এর উপরে ডিপ, আর নিচে হলো নরমাল। এটা হচ্ছে নরমাল। আচ্ছা, নরমালটা অনেক বড়। আচ্ছা, উপরে ডিপ 220 লিটারের। 2B0 জিডি এক্সএস মডেল। আচ্ছা, 220 লিটার। এটা কোম্পানি হলো 35,490 টাকা রেট। ওকে, এটা ডিসকাউন্ট দিয়ে পারবো 28,400 টাকা। 28,400 টাকা। 400 টাকা মাত্র, 20% ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, ঠিক আছে। তারপর দেখাবো আপনার 2A3। হ্যাঁ, এটা 50-50। আচ্ছা, 50-50 মডেল। উপরে ডিপ, আছে, নিচে হচ্ছে নরমাল আছে। 213 লিটার। 213 লিটার অর্ধেক। এটা হলো আপনার গ্লাস ডোর। 2A3 জিডি এক্সএস মডেল। আপনার কোম্পানি রেট হলো আপনার 33,990 টাকা রেট। আচ্ছা, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 27,200 টাকা। কত? 27,200 টাকা। 27,200 টাকা, 20% ডিসকাউন্ট। আচ্ছা, তারপর দেখো আপনার 1F3। ওকে, 1F3 এটা 50-50। এটা ইউনিক কালার, একদম নতুন কালার। আচ্ছা, হ্যাঁ, আপনার 50-50 176 লিটার। 1F3 176 লিটার। এটা আপনার উপরে ডিপ, ওকে, আর নিচে হলো নরমাল। 176 লিটার। 1F3 মডেল। এটা কোম্পানি রেট হলো আপনার 32,490 টাকা রেট। আচ্ছা, 20% ডিসকাউন্ট দাম পড়বে 26,000 টাকা। 26,000 টাকা পড়বে এটা। আচ্ছা, তারপর দেখো তার ছোট একটা ফ্রিজ। এটা হলো 1D4 GDL মডেল। আচ্ছা, 157 লিটার। ওকে, 157 লিটার। এটা আপনার উপরে ডিপ, নিচে হলো নরমাল। ওকে, এটা কোম্পানি রেট হলো আপনার 28,990 টাকা রেট। আচ্ছা, আর ডিসকাউন্ট পড়বে আপনার 23,200 টাকা। 23,200 টাকা পড়বে। আচ্ছা, তারপর এটা ছোট লার্জ সাইজ আছে। আচ্ছা, এর চেয়ে ছোট আছে। হ্যাঁ, এর চেয়ে ছোট আছে, যেটা লার্জ সাইজ, যারা ব্যাচেলর থাকেন বা ফ্যামিলি খুবই ছোট। 1B6 GDL মডেল। ওকে, এটা হলো উপরে ডিপ,
আর নিচে হলো নরমাল। যারা একদম ব্যাচেলার সিঙ্গেল থাকেন তাদের জন্য এটাই বেস্ট। আচ্ছা 132 লিটার। ওকে হ্যাঁ আপনার এটা বলা হয় 8.5 বলা হয় 132 লিটার 1V6 GDL মডেল। এটা কোম্পানি হলো আপনার 26,990 টাকা রেট। ওকে আপনার ডিসকাউন্টে বড় আপনার 21,600 টাকা। 21,600 টাকা 600 টাকা। আচ্ছা তাহলে আমাদের আরো কিছু মডেল আছে আমাদের পাশের শোরুমে দেখা যাচ্ছে। এখানে কি আছে? আমি শুরুতে বলছিলাম যে আমাদের ফ্রিজ হলো সর্বোচ্চ 20% ডিসকাউন্ট। আর ফ্রিজ ছাড়া আপনি এসি, টিভি, ওয়াশিং মেশিন এবং মাইক্রোওভেন, ছোট গুঁড়ো আমার যা লাগে আচ্ছা সবগুলোতে 15% ডিসকাউন্ট। 15% ডিসকাউন্ট ছোটগুলোতে। আচ্ছা কি কি আছে? মাইক্রোওভেন, ওয়াশিং মেশিন, ব্লেন্ডার, টিভি, হ্যাঁ এই ওয়াশিং মেশিন আপনি যাই নেবেন কোম্পানি বলতে 15% ডিসকাউন্ট পাবেন। কোম্পানি বলতে 15% ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে। তারপর কথা হলো ডয়ার ফ্রিজ নিয়ে। অনেকে ডয়ার ফ্রিজ চায়, তো ডয়ার ফ্রিজ আসলে ঢাকাতে সোলো আইটেম, এজন্য আমরা ডিসপ্লে রাখি না। আচ্ছা যদি কেউ কোনো মডেল বলে আমরা দিতে পারবো। তো আমরা একটা মডেল রাখছি, সেটা হলো ইনভার্টার টেকনোলজি এন্ড ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে রাখছি দেখানোর জন্য। আর কেউ যদি অন্য মডেল চায় দেওয়া যাবে। এটা হলো 2E4GD ELSC ইনভার্টার টেকনোলজি। আচ্ছা আচ্ছা হ্যাঁ এখানে স্ক্রিন টাচ স্ক্রিন কন্ট্রোল করতে পারবেন। ওকে এটা উপরে নরমাল হয়, উপরে নরমাল হ্যাঁ, আর নিচে হলো ডিপ ডয়ার সিস্টেম। আচ্ছা এটার ভিতরে আমাদের কালার আছে, अवेलेबल কালার আছে। 4টা ডয়ার আছে, ছোট্ট একটা আইস্টের আছে এখানে, আইস্টের হচ্ছে 4টা বড় ডয়ার হবে। ওকে ডয়ার ফিস আমাদের কাছে अवेलेबल। যদি কেউ কোনো মডেল অর্ডার দেন অবশ্যই দিতে পারবো, ওইখানে 20% ডিসকাউন্ট পাবেন। আচ্ছা এটা 20% ডিসকাউন্ট কত টাকা আসে? আপনার 2E4GD ELSC ইনভার্টার টেকনোলজি, যেটা হলো 268 লিটার। 268 লিটার। আচ্ছা এটা কোম্পানি মূল্য হলো 45,990 টাকা রেট। আর ডিসকাউন্ট দেওয়া 36,800 টাকা। 36,800 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপর আমরা ওই শোরুমে দেখাছিলাম, আমাদের এখানে দেখছিলাম ওই শোরুমে দেখছিলাম আমরা ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা এগুলো ডিজিটাল ছাড়া হ্যাঁ 380 লিটার 348 লিটার এই কালারগুলো কেউ চাইলে দেওয়া যাবে। আচ্ছা এগুলো আপনি 20% ডিসকাউন্ট পাবেন। তা বলে দিই 380 লিটার আপনার GD XS মডেল 380 লিটার 355 GD XS মডেল ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ নিচে নরমাল। এই কালার আরো কালার আছে দেওয়া যাবে। তো এটা আপনার এটাকে দেখছেন ডিজিটাল ডিসপ্লে, এটা নন ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ আচ্ছা এটা হলো আপনার কোম্পানি হলো 50,990 টাকা রেট। ওকে 20% ডিসকাউন্ট দাম পড়বে 40,800 টাকা। 40,800 টাকা। তো এটা হলো আপনার 348 লিটার 348 লিটার। এটা দেখাছিলাম ডিজিটাল ডিসপ্লে দেখাছিলাম। এটা 348 এটা কোম্পানি হলো আপনার 15,690 টাকা রেট। এখানে 20% ডিসকাউন্ট দাম পড়বে আপনার 40,600। আর ইনভার্টার টেকনোলজি আর নিউ এই শেপটা আমরা সহজে পাবেন না, নিউ শেপ আসছে আমাদের কাছে, নতুন শেপ। আচ্ছা ঠিক আছে লাস্ট মডেল। ওকে এটা হলো বেভারেজ কুলার ফ্রিজ। দুইটা মডেল আছে এখানে। আচ্ছা এখানে দুইটা আছে মডেল বেভারেজ কুলার। আচ্ছা অনেকে আপনার ডিসপেন্সারি বা কোকারিজ আইটেম বা আপনার গ্রোসারি আইটেম যারা বেচানো করে কোক পেপসি ঠান্ডা রাখার জন্য। আচ্ছা হ্যাঁ আবার তো মেডিকেল সব অনেকে ইউজ করে। আমাদের দুইটা মডেল পাবেন अवेलेबल, দুইটা মডেল अवेलेबल। এটা হলো আপনার 440 লিটার, ওটা হলো আপনার 260 লিটার। হ্যাঁ এটা হলো আপনার পুরো কিন্তু পুরো নন ফোর্স আইস জমবে না। আচ্ছা আচ্ছা হ্যাঁ পুরো নরমাল আইস জমবে না, নন ফোর্স। ওকে তো এটা হলো আপনার বিগ সাইজ। হ্যাঁ বিগ সাইজ বড় সাইজ। এটা হলো বড় সাইজ। ওয়ালটনের দুইটা সাইজ হয়, ওয়ালটন কোম্পানির দুইটা সাইজই হয়। হ্যাঁ এটা হলো বড় সাইজ ছোট সাইজ। তো এগুলো আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট দিচ্ছি। তো বেভারেজ কুলার 440 লিটার, এটা কোম্পানি হলো 79,990 টাকা রেট। আচ্ছা আচ্ছা আপনার ডিসকাউন্ট দাম পড়বে 64 টাকা। 64,000 টাকা। তারপরে যে ওটা আছে ওটা 260 লিটার। 260 লিটার ওটাও আপনি 20% ডিসকাউন্ট পাবেন। ওটা কোম্পানি হলো আপনার 57,990 টাকা রেট। আপনার ডিসকাউন্ট পারবে 46,400 টাকা। 46,400 টাকা। আচ্ছা আপনার একটা কোশ্চেন আছে আমার, আপনি যে অনলাইনে যে ফ্রিজ গুলো দেখাচ্ছেন বা যে ডিভাইস গুলো দেখাচ্ছেন এগুলো তো গ্রামগঞ্জে পাওয়া যাচ্ছে, আপনার কাছ থেকে কেন নিবি এগুলো? আমি যে ডিসকাউন্ট দিচ্ছি, আচ্ছা যে ডিসকাউন্ট দিচ্ছি এই ডিসকাউন্ট আমরা প্রথম বলছেন যে আমরা বিজনেস করছি হালাল ভাবে, হালাল বিজনেস করতেছি, আমরা কম প্রফিট করতেছি। অনেকে আপনার একটা ফ্রিজ সেল করে ধরেন 4-5 প্রফিট করে, 4-5 প্রফিট করে। আর আমাদের থিঙ্কিং হলো যে আমরা 10টা ফ্রিজ সেল করে ওইটা প্রফিট করবো, ওইটাই প্রফিট করবো, এটাই আমার থিঙ্কিং। আচ্ছা তার মানে লাভ কম করে সেল বেশি করব, জানেন এটা পাইকারি শোরুম। আচ্ছা আচ্ছা এটা আমাদের পাইকারি শোরুম। আমরা বলে দিচ্ছি আমরা 8টা কোম্পানির প্রোডাক্ট পাইকারি খুচরা করে থাকি। 8টা কোম্পানির হ্যাঁ করে থাকি। এইজন্য আমাদের এখানে কোম্পানি কাস্টমার আসলে এখানে ডিসকাউন্ট পাবে, সেজন্য পাইকারি দোকান। এক আমরা সীমিত প্রফিট করি। আচ্ছা সীমিত প্রফিট করি, তবে এটা গ্যারান্টি আমার কাছে যে প্রোডাক্ট সে কোনোদিনও বুঝবে না যে তার লস হয়েছে বা সে লস করছে বা সে নরমাল প্রোডাক্ট পাইছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে, এরকম কোনো কিছু কোনোদিন সে ভাবতে পারবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রোডাক্ট কিনলে জিতবে, প্রোডাক্ট কিনলে আর জিতবে ইনশাআল্লাহ। সর্বোচ্চ ডিসকাউন্ট এরকম আমি বলে দিলাম, আপনি যাচাই করে নেবেন। সর্বোচ্চ 20% ডিসকাউন্ট আমরা দিচ্ছি আপাতত বাংলাদেশে এখন এই মুহূর্তে। আচ্ছা আচ্ছা এছাড়া কেউ দিচ্ছে না। ওকে আপনি যত অনলাইনে ভিডিও পাবেন 20% কেউ ডিসকাউন্ট দিতে পারতেছে না। আচ্ছা আমরা দিচ্ছি কারণ আমরা সীমিত প্রফিট করছি, একদম সীমিত, মানে লাভ খুব কম, একদম সীমিত প্রফিট। আচ্ছা আচ্ছা ঠিক আছে। যে না মানে যদি না করতে হতাম তাও করে দিতাম, এটা করতে হবে, শোরুম বা হিসাব করার জন্য করতে হবে। সীমিত প্রফিট আমরা সেল করতেছি। এখন তো আমরা ডিপ ফ্রিজ দেখাবো। ডিপ ফ্রিজ দেখাবো। ডিপ ফ্রিজ এখানে 5টা আমাদের ডিপ ফ্রিজ কালার আছে अवेलेबल। কালার আছে ডিপ ফ্রিজে। প্রথম দেখাবো 300 লিটার ডিপ ফ্রিজ।
প্রত্যেকটা ফ্রিজ কালার পাবেন। আমাদের দোতলা অনেকগুলো কালার দেখাইছিলাম শুরুতে, আমি ভিডিও শুরুতে দেখাইছিলাম। আচ্ছা, এখন দেখাচ্ছি এলো ডিপ ফ্রিজ 300 ডিপ ফ্রিজ। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি ওয়ালটনের একদম বিশাল সাইজ, হ্যাঁ ডাবল পার্ট। হ্যাঁ শুধু বলেছি প্রত্যেকটা ফ্রিজ 12 বছর গ্যারান্টি আছে কম্প্রেসারের। হ্যাঁ বারবার নাই বলি, এগুলো 12 বছর গ্যারান্টি পাবেন। ডাবল পার্ট ওয়ালটনের ফ্রিজ। এর মধ্যে কি কালার হবে? হ্যাঁ এই কালার আছে, উপরে কালার কালার আছে, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা ফ্রিজ কালার পাবেন, ফ্রিজ কালার আছে। হ্যাঁ এটা 3J0 DDG মডেল, কোম্পানি হলো আপনার 43,490 টাকা রেট। ওকে, আর আপনার এটা তো আপনার 20% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, 20% ডিসকাউন্ট পরে আপনার 34,800 টাকা, 34,800 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপর দেখাবো 255 লিটারের, 255 লিটার। হ্যাঁ এটা ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, ইনভার্টার টেকনোলজি ডিবির ভিতরে, হ্যাঁ যা সহজে পাওয়া যায় না। আচ্ছা, ইনভার্টার টেকনোলজি, এক এক্সট্রা দরজা, উপরে লাইট হবে, বিশাল স্পেস, 255 লিটার। এর মডেল হলো 2E5 GDEL ইনভার্টার। আচ্ছা, এটা কোম্পানি হলো আপনার 40,990 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট পড়বে 32,800 টাকা। আচ্ছা ঠিক আছে, 32,800 টাকা। এটা হলো আপনার 205 লিটার ডিপ, 205 লিটার ডিপ ফ্রিজ। আচ্ছা, এর উপরে লাইট হবে, ওয়ালটনের 205 লিটার, মডেল হলো 25 GDEL মডেল। ওকে, তো এটা কোম্পানি এমআরপি হলো 35,490 টাকা রেট। আচ্ছা, আর ডিসকাউন্ট হলো 28,400 টাকা, 28,400 টাকা। আচ্ছা, তারপর তাহলে আপনার 145 লিটার ডিপ। ওকে, 145 লিটার ডিপ, এটা 1D5 GDEL মডেল, LX মানে লাইট সিস্টেম। আচ্ছা, এটা হিট করে ডিপ ফ্রিজ। তো এটার আপনার কোম্পানি মূল্য হলো আপনার 30,490 টাকা রেট। আচ্ছা, আর আপনার 20% ডিসকাউন্ট পড়বে 24,400 টাকা, 24,400 টাকা পড়বে। আর যেটা দিছিলাম আমরা ফ্রিজ কিনলে ফ্রিজ ফ্রি। আচ্ছা, এর রেটটা বলে দিই। জি জি, এটা সিঙ্গেল রেট হলো, এটা হলো 125 লিটার ডিপ ফ্রিজ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 125 লিটার ডিপ ফ্রিজ। এর কোম্পানি হলো আপনার 26,990 টাকা রেট, আর ডিসকাউন্ট মূল্য হলো আপনার 21,600 টাকা। তার মানে ফ্রিজের সাথে 21,000 টাকা দামের ফ্রিজ ফ্রি, 21,600 টাকা দামের ফ্রিজ। আর কি লাগে? আর কি লাগে সেটাই। আসলে দর্শক কি বলবো, প্রচুর কালেকশন আছে যেগুলো আমাদের ক্যামেরাতে আজকে দেখিয়েছি। এর বাইরেও কিন্তু প্রচুর বাইরে আমাদের দোতলা অনেক কালেকশন আছে, বাট আমরা এত যদি একটা ভিডিও করতে গেলে 2-3 ঘন্টা চলে যাবে, দেখানো শেষ হবে না। তো আপনার বলে যদি আমাদের কেউ কোনো মডেল পছন্দ থাকে, ওয়ালটনের বা মার্সেলের কোম্পানির যে কোনো মডেল, আমাদের হোয়াটসঅ্যাপে ওই মডেলটা পাঠানো হবে। আচ্ছা, আমরা ওখান থেকে টাচ ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, ওগুলো পাবেন আপনার সর্বোচ্চ 18% ডিসকাউন্ট। আর টাচ ছাড়া যেগুলো সর্বোচ্চ 20% ডিসকাউন্ট পাবেন। টাচ ছাড়া যেগুলো, এমন বলে দিই অফারটা কিন্তু বেশিরভাগই যাদের জন্য থাকবে, যারা শেয়ার করে রাখবে তাদের জন্য থাকবে আজীবন। ভিডিও শেয়ার করে রাখবে আজীবন, যে যারা শেয়ার করে রাখবে ভিডিওটা তাদের আজীবন রাখবে, আজীবন। হ্যাঁ যারা শেয়ার করে রাখবে, আর যারা শেয়ার করবে ভিডিও দেখা পর্যন্ত তাদের জন্য। আর যারা শেয়ার করে টাইমলাইন রেখে দিবে, বা ভবিষ্যতে আমার দেখাবে যে ভাই দেখাইছিলাম, এই যে বলছিলাম আজীবন থাকবে অফারটা, আমি তাদের জন্য করে দিব। অবশ্যই শেয়ার করে রাখবে দর্শক, কারণ কখন না কখন কাজে লাগে বলা যাচ্ছে না। এখন ফ্রিজ হয়তো লাগে না, 6 মাস পর লাগতেও পারে। আপন ইলেকট্রনিক্স থেকে আমরা যে কোনো ব্র্যান্ডের, আমাদের 8টা ব্র্যান্ড হয়, আর প্রোডাক্ট কিনবেন 100% জিতবেন ইনশাআল্লাহ। যদি না জিতেন পর প্রোডাক্ট আমাদেরকে দিয়ে দেন, ভাই প্রোডাক্ট বেশি দাম রাখছেন, বা আপনার প্রোডাক্ট একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ আপনার প্রোডাক্ট বেশি দাম রাখছেন, বা আপনার প্রোডাক্ট ঠকে গেছি, বা আপনার প্রোডাক্ট ড্যামেজ প্রোডাক্ট, বা আপনার প্রোডাক্ট রিপ্লেস প্রোডাক্ট নিয়ে যান, আমরা নিয়ে নিব। আচ্ছা দেখ, ভালো একটা সুবিধা। ওকে, তাহলে আজকে কি আর কিছু দেখাবেন? না আজকে এই পর্যন্তই। আচ্ছা, একটু ঠিকানাটা বলে দিবেন একটু। হ্যাঁ আমি ঠিকানা বলতে, এটা হলো ধলপুর কমিউনিটি সেন্টার। ধলপুর কমিউনিটি সেন্টার হলো আপনার যাত্রাবাড়ি সাদাবাজার মাঝামাঝি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ধলপুর কমিউনিটি সেন্টার হলো ঐতিহাসিক গোলাপবাগ মাঠের পিছনে ধলপুর কমিউনিটি সেন্টার। ধলপুর কমিউনিটি ঠিক পাশে বিল্ডিংটাই আমাদের শোরুম আপন ইলেকট্রনিক্স। রাস্তা দুই পাশে আছে, রাস্তা দুই পাশে আমাদের শোরুম আছে, আপন ইলেকট্রনিক্স একদম মেইন রোডের পাশে। মেইন রোড, রাস্তার পাশে, রাস্তার পাশে দেখেন কঙ্কাগিরি দেখা যায়, কঙ্কাগিরি দেখা যাচ্ছে, কঙ্কাগিরি ওই কঙ্কাগিরি ওটা আমাদের। হ্যাঁ আর এই পাশে হলো আপনি দেখা দিন, এই পাশে দুইটা বিল্ডিং, নিচতলা দোতলা সহ দুইটা বিল্ডিং, এখানে একই পাশে দুইটা বিল্ডিং। এখানে আপন ইলেকট্রনিক্স। আপনাদের এখানে শোরুম কয়টা? এখানে শোরুম 4টা, আমাদের 4টা ইউনিট। 4টা ইউনিট এখানে 3টা বিল্ডিং এ, 3টা বিল্ডিং সবই আপন ইলেকট্রনিক্স নামে দেওয়া আছে। ওকে, তার মানে বুঝতে পারছেন দর্শক, একটু সামনেই তো আপনার রিয়া স্ট্যান্ড সাদাবাজ জনপদ। আর এখানে হলো পিছনে হলো আমাদের শোরুম, পিছনে হলো গোলাপবাগ মাঠ। এখানে এক মোড়ে আসলে আমাদের শোরুমটা চোখে পড়বে আপনাদের। তাছাড়া যারা ফ্রিজগুলো কিনতে যাচ্ছেন বা আপনাদের সাথে কথা বলতে চাচ্ছেন, আমাদের শোরুম আসতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপে নক করে আপনি অনলাইন অর্ডার করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইনশাআল্লাহ নাম্বার করতে পারবেন। ঢাকার বাইরে আমরা 500 থেকে 1000 টাকা নিয়ে ঢাকার বাইরে ডেলিভারি দিব। আচ্ছা আচ্ছা, আর ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি। ঠিক আছে, ওকে। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।